খেটে খাওয়া গরিব মানুষের দোকান। আমাদের মনে হচ্ছে আমরা কোনো জঙ্গি বসেছিলাম ওখানে। আমার দুটো ছেলে বাড়িতে, মা অসুস্থ, কোনোরকম আমি এমএ পাস, আমি কোনো শিক্ষা নেই, সবাই বলছে যে চাকরি করে না করো, ওকে চাকরি কে দেবে? আমি অনেক চেষ্টা করেছিলাম। Biswajit Sau, a 40-year-old resident of Kolkata, broke down as he watched his sole source of income being destroyed within minutes. On the intervening night of 30th and 31st May, security forces armed with bulldozers razed the kiosks of many hawkers built on railway land at the Dum Dum railway station. Biswajit and his wife Rupali were among the hundreds of hawkers who pleaded for more time, for steps for their rehabilitation, but all in vain. Eastern Railway authorities claimed the drivers aimed at clearing alleged illegal stalls and structures. When bulldozers dismantled Biswajit's stall along with 100 others on platform 1 to 4 and along the station approach roads, apparently for passenger ease, he saw his future diminish before his eyes. বিভিন্ন মিডিয়াতেও আমরা দেখেছি, ফেসবুক বলুন বা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি যে হকারের দেখতে সামনে তিনতলা বাড়ি বা কিন্তু বাস্তবটা দেখতে পাচ্ছেন সামনে যে আমার কি অবস্থায় আছি আমরা। আমার বাড়ি কীরকম, তিনতলা বাড়ি না পাঁচতলা বাড়ি, না আমরা কত টাকা ইনকাম করি প্রতিদিন। আমার দোকানটা দমদম 4 নম্বর প্ল্যাটফর্মে বারাসাতের দিকে যে শেড আছে, শেডের তলায় কেক, বিস্কিট, জল এসবের দোকান। এই দোকানটা আজকের নয়, 1991 সালে আমার বাবা দোকানটা চালু করেছিলেন। তখন আমার বাবাই যে দেখছেন আমরা বাড়িতে বসে আছি, এটা এখানে এভারেস্ট রাবার বলে একটা বড় ফ্যাক্টরি ছিল, বাবা কাজ করতেন। তা বিভিন্ন কারণে সেই সময় কারখানাটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর বাবা প্রথমে খৈনি বিক্রি করে শুরু করে জীবন চালু করে, আমাদের কোনো পড়াশোনা শেখান। তো আমি 2008 সালে এমএ পাস করি বন্ধুভারতী থেকে মডার্ন হিস্ট্রিতে। করার পর অনেক চাকরি বাকরি অনেক চেষ্টা করি, কিছুই করতে পারিনি। ফার্স্ট যখন আমার টেট চালু হয় তো সেই সময় দিয়েছিলাম, তো কোনো ফল হয়নি। যখন চাকরি হলো না, হতাশ হয়ে তখন আমি বাবার সঙ্গে ব্যবসা শুরু করি। তো যাই হোক, কোনোরকম আমাদের সংসার চলছিল ঠিকঠাকভাবেই। মা অসুস্থ, মায়ের হার্টের প্রবলেম আছে, প্রেশারের প্রবলেম আছে, এসব সবই ওষুধপালা সব আমাদের দোকানেই চলে, সব দোকানের উপরে নির্ভরশীল। কিন্তু হঠাৎ এই যে শনিবার যে অকালভাবে আমাদের সর্বনাশ করা হলো, আমাদের সব স্বপ্ন শেষ হয়ে গেল। এখন আমাদের যে পরবর্তী দিনগুলো কিভাবে চলবে, আদৌ আমরা বেঁচে থাকতে পারবো কি পারবো না সেটা আমরা জানি না। Biswajit and many other hawkers, led by CPM's trade union outfit C2, rushed to the station around midnight, desperately trying to resist the drive and salvage whatever they could. But the operation proceeded uninterrupted amid heavy deployment of police, central forces and bulldozers. Biswajit and Rupali were devastated, but what their sons told them next broke their hearts. বড় ছেলে 5-এ পড়ে, সামনে যে স্মৃতি রামকৃষ্ণ সংঘ বিদ্যা মন্দিরে। ছোটো ছেলে আছে ক্লাস 3-তে পড়ে, প্রাইমারিতে। আমার 2 ছেলে ক্যারাটেও শেখে, আঁকাও শেখে, কিন্তু আমরা চালাবো কী করে এগুলো? সামনের সপ্তাহে আঁকা ছাড়িয়ে দিয়েছে ছেলেকে। আমি কি বললাম, পারবো না সব দিকে চালাতে। টিউশন হয়তো এই মাসটাই হতো শেষ, আর পরের মাস থেকে পারবো কিনা জানি না। এবার কি করে চলবে, কি করব বুঝতে পারছি না কিছু। কালকে যখন আমার ছেলেরা গেছিলেন মামার বাড়ি, গেছিলেন, ফিরছিলেন, দেখছে দোকান দেখে, বলছে বাবা কী হবে এটা, তুমি কি আর দোকানটা উল্টে পড়ে আছে কেন? চলো চলো, ধাক্কা মেরে 2 জন মিলে, আমরা 3 জন 4 জন মিলে চলো, দোকানটা আবার দাঁড় করার আবার সোজা হয়ে যাবে। যেরকম দোকান সেরকমই তো ঠিক হয়ে যাবে আবার। চলো আমরা নিয়ে করে দিচ্ছি এগুলো। এই বোঝে, যেরকম ওর মতো বুঝেছে সেরকম বলেছে। এখন ভাবছি বিয়ে করাটাই সব থেকে বড় ভুল হয়েছে। একার পেট হয়তো চালাতেই পারতো, আমার একার পেট আমি চালাতে পারতাম। মানে এই সংসার বাড়ানোটাই সব থেকে বড় ভুল। এই যে বলছে এত দোকান বেড়েছে, ওদের হাঁটতে পারছে না, এত দোকানটা হলো কি করে? আজকে এত দোকান তো ছিল না। যখন নতুন নতুন দোকান বসেছিল তখন কোথায় ছিল তারা? এই রেল মাস্টারই বা কোথায় ছিল? তখন কি ছিল না কোনো রেল মাস্টার? নাকি তখন সরকারই ছিল না কোনো? তখন তো কেউ কিছু বলেনি। আমার সব থেকে কষ্ট লাগছে এই কথাগুলো বলছে সবাই বাংলাদেশের, যারা এখানে থাকে সবাই বাংলাদেশের, আমরা বাংলাদেশের। এগুলো শুনে কেন গা জ্বলবে না? বলছে যারা বাংলাদেশ থেকে এসছে তারাই নাকি প্ল্যাটফর্মে উঠেছে। তাহলে আমাদের বাড়ি এখানে, আমরা প্ল্যাটফর্মে উঠেছি, কোথায় যাব? Biswajit is not alone. The BJP government in Bengal has intensified its efforts against illegal encroachment of public places.
Bulldozers have hit the streets in the state, targeting illegal structures, unauthorized hawkers, and street vendors, especially across Kolkata and the surrounding regions. Many of these stalls have been operating there for decades. The TMC has hit out at the BJP government for bulldozing the dreams of poor hawkers, and the BJP has accused the TMC of patronizing them during its 15-year rule. But the political mudslinging means nothing to Biswajit and Rupali. All they want is rehabilitation. আমাদের না, কিন্তু জানি, কিন্তু কি করে নাম বলবো তাদের? আমরা ধর্মের স্থানীয় নতুন যারা নতুন করে পার্টি এসছে, নতুন করে দোকান বসেছে, তারা টাকা দিয়ে ঢুকেছে। এবার সেটা একমাত্র যারা পার্টির নেতা তারা জানে ভালো, আর যে দিয়েছে সে জানে ভালো। এবার আমরা জানি, জেনেও চুপ থাকা, আমাদের কিছু বলার নেই। কেননা আমরা প্রথম থেকেও গরিব ছিলাম, এখনও গরিব, আর ভবিষ্যতেও হয়তো থাকবো। আমাদের বাচ্চারাও কী করবে জানি না। আমাদের প্রথম কথা মানুষ বলেই মনে করে না, বুঝলেন তো? মানে রাস্তাঘাটে পড়ে যদি মরে যাই আমরা, তাও কেউ খোঁজ নেবে না যে এরা কারা। ও আমাদের সঙ্গে চলে এসছে আমাদের বাড়ি, ও আর যাবে না স্টেশনে, দোকানে বসে যে বিস্কিট টিস্কিট পাবে সেও তো আর পাবে না। চলে এসছে আমাদের বাড়ি, যেরকম আমাদের জুটবে সেরকম ওরও জুটবে একটু। Their only source of livelihood reduced to rubble, Biswajit and Rupali now stare at uncertainty. মানে আমরা কি করবো এখন, সত্যি কথা বলতে কিচ্ছু ভাবতে পারছি না যে কোনটা করলে ভালো হয়, কোথায় দোকান পাবো। আর পাড়ার মধ্যে যা ভাড়া, এখানে সম্ভব না আমাদের। দোকানের ভাড়া যা, সেটা হয়তো আমাদের মাসিক সংসার খরচ। পাল্টানো দরকার, পাল্টেছে এটাই যে গরিবদের মরে যাওয়া দরকার। কোনো গরিব না থাকুক, শুধু বড় লোকরাই থাকুক, এইভাবেই পাল্টে যাবে।